as far as soon as well as much as long as এই কানেক্টরসগুলোর অর্থ আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন, সেই সাথে এই কানেক্টরসগুলোর ব্যবহারও আপনি শিখতে পারবেন। as far as এর অর্থ হচ্ছে যত দূর, তাহলে বলতে পারি আমি যত দূর জানি সে একজন ডাক্তার। as far as I know he is a doctor, আমি যত দূর জানি সে ঢাকায় বাস করে। as far as I know he lives in Dhaka, সে যত দূর জানে আমি একজন ইংরেজি শিক্ষক। as far as he knows I am an English teacher. হ্যালো ভিউয়ার্স, আশা করছি as far as এর ব্যবহার আপনি খুব সহজে বুঝতে পারছেন। সো as far as দিয়ে আপনি দুইটি সেন্টেন্স কমেন্ট বক্সে লিখতে পারেন, যেমন আমি যতদূর জানি সে একজন ড্রাইভার, সে যতদূর জানে তারা খেলোয়াড়। as soon as এর অর্থ হচ্ছে যত তাড়াতাড়ি, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব তোমার খাওয়া শেষ করো। finish your eating as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব তোমার ড্রয়িং শেষ করো। finish your drawing as soon as possible. হ্যালো ভিউয়ার্স, আশা করছি as soon as এর পসিবল আপনি খুব সহজে বুঝতে পারছেন। সো as soon as possible দিয়ে আপনি একটি সেন্টেন্স মেকিং করতে পারেন, যেমন যত তাড়াতাড়ি সম্ভব তাকে ডাকো। as well as এর অর্থ হচ্ছে সেই সাথে অথবা পাশাপাশি, যেমন বলতে পারি সে একজন ডাক্তার সেই সাথে একজন শিক্ষকও। he is a doctor as well as a teacher, সে লম্বা সেই সাথে স্বাস্থ্যবানও। he is tall as well as healthy, সে একজন লেখক সেই সাথে নাট্যকারও। he is a writer as well as a dramatist. হ্যালো ভিউয়ার্স, আশা করছি as well as এর ব্যবহার আপনি খুব সহজে বুঝতে পারছেন। সো আপনি কমেন্ট বক্সে as well as দিয়ে একটি সেন্টেন্স লিখতে পারেন, সে একজন অভিনেতা সেই সাথে ব্যবসায়ীও। as much as এর অর্থ হচ্ছে যত বেশি, তাহলে বলতে পারি আমরা যত বেশি পারছি ইংরেজি শিখতেছি। we are learning English as much as we can, তাহলে বলতে পারি সে যত বেশি পারছে হিন্দি শিখতেছে। he is learning Hindi as much as he can, তারা যত বেশি পারছে ফুটবল খেলতেছে। they are playing football as much as they can. হ্যালো ভিউয়ার্স, আশা করছি as much as এর ব্যবহার আপনি খুব সহজে বুঝতে পারছেন। সো as much as দিয়ে আপনি একটি সেন্টেন্স মেকিং করতে পারেন কমেন্ট বক্সে, সে যত বেশি পারছে বইটি পড়তেছে। as long as এর অর্থ হচ্ছে যতক্ষণ, তাহলে বলতে পারি তার যতক্ষণ ইচ্ছে সে এখানে থাকবে। he will stay here as long as he wants, আমার যতক্ষণ ইচ্ছে আমি ফুটবল খেলবো। I will play football as long as I want, তার যতক্ষণ ইচ্ছে সে লিখবে। he will write as long as he wants. হ্যালো ভিউয়ার্স, আশা করছি as long as এর ব্যবহার আপনি খুব সহজে বুঝতে পারছেন। সো as long as দিয়ে আপনি একটি সেন্টেন্স কমেন্ট বক্সে লিখবেন, আমাদের যতক্ষণ ইচ্ছে আমরা ক্রিকেট খেলবো। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কানেক্টেড থাকুন 5 মিনিট ইংলিশ উইথ জাহিদ। আসসালামু আলাইকুম।